নে মোটু খা। এ সময় আবার কে কল করছে দেখি তো। হ্যাঁ রাজু বল। কি চম্পা তোকে আবার মেরেছে? 40টা চড় মেরেছে, ওর এত বড় সাহস! কি সারা শরীর ফুলিয়ে দিয়েছে? তুই তাড়াতাড়ি করে মলম লাগা। কি বলছিস চম্পা আবার মারছে? তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন।